আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে হাজির হলাম একটা ডায়াগনস্টিক পাওয়ার সাপ্লাই নিয়ে। এটা কি সমস্যা আজকে আমরা একটু দেখবো। এটা ভোল্টেজ রিডিংটা ঠিক মতো দিচ্ছে না, তো আমরা এটাকে কানেকশন দিচ্ছি। দেখেন বন্ধুরা, এখানে 5 ভোল্ট দেখাচ্ছে। বন্ধুরা এখানে হচ্ছে ডিস্টার্বের, সেটা হচ্ছে কি এখানে 1.5 থেকে 3.6, তারপরে 4.8, 6 ভোল্ট, 7.2, এইভাবে হচ্ছে 15 ভোল্ট পর্যন্ত যায়। কিন্তু দেখেন আমার এখানে সর্বোচ্চ হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে 7 পয়েন্টের ঘরে রাখা। এ যদি নিচে যাই দেখেন 7 পয়েন্ট এখানে, তো এর নিচে আসলাম 6 ভোল্টে আসলে দেখেন এখানে 0.4 ভোল্ট। তার মানে আমরা ধারণা করতে পারি এই ভলিউমটার ভিতরে সমস্যা আছে, কারণ এখানে কারেন্ট রিডিংটা ঠিক আছে, আমি অবশ্যই দেখছি, আপনাদেরকে একটু দেখাই। দেখেন দেখেন বন্ধুরা, কারেন্ট রিডিংটা ঠিক আছে এই যে, কিন্তু আমাদের এখানে এই ভলিউমে কাজ করতেছে না। আমরা এটাকে খুলে দেখবো দেখি কি হয়েছে। বন্ধুরা এটা আমরা খুলে নিলাম। ওরে, এ তো এর ভিতরে অবস্থা খুবই শোষণীয়। বন্ধুরা দেখতে পারতেছেন এই অবস্থায় যে এটা চলছে, এটাই মনে হয় অনেক বেশি। দেখেন অবস্থার ভিতরে খুব অবস্থা কাহিল। এটাকে আমরা দেখি একটু পরিষ্কার করে নিই। বন্ধুরা আমি এটাকে খুলে নিয়েছি এবং একটু হালকা পাতলা পরিষ্কার করে নিয়েছি। এখন আমরা এই ভলিউমটাকে খুলে ফেলবো আর কি। তো দেখতে পারতেছেন বন্ধুরা, এই যে এটা আমরা এই সাগার দিয়ে খুলে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এটাকে খুলে নিয়েছি। আমি এখন এর পাশে কিছু ফাঙ্গাস পড়ে গিয়েছে, এটাকে ঘষে উঠায় দিতে হবে। তো আমরা এটাকে ঘষে উঠায় দেওয়ার চেষ্টা করি। তাহলে আশা করি আমাদের লাইনটা হয়তো ঠিক মতো পাবে, কারণ এখানে এক পাশে ভোল্টেজ পায় আর এক পাশে পায় না। এই কারণেই হয়তো এই সমস্যাটা হচ্ছে। আমরা চেষ্টা করে দেখি কি হয়। আমি এখন এটাকে মোটামুটি একটু ঠিক করে নিয়েছি। আমি এখন এটাকে পাওয়ার দিয়ে আপনাদেরকে দেখাইতেছি কতটুকু কি কাজ করতে পারলাম। ওটা দেখতে থাকুন। আমি কানেকশন দিয়ে দিয়েছি, বিষয়টা অন করে দিচ্ছি। তো দিলাম আমাদের পাওয়ার সাপ্লাইটা অন করে। এখন আমরা দেখব কোথায় কত ভোল্ট আছে। তো বন্ধুরা দেখি আমাদের কত ভোল্ট আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে 4.5 ভোল্ট। তারপরে দেখি এখানে আবার 1.8 ভোল্ট, এখানে 2.7 ভোল্ট। বন্ধুরা ছিলাম যে এটাকে সারার জন্য চেষ্টা করি, তো আসলে এর ভিতরে যে অবস্থা ছিল সেটা দেখে আসলে এটাকে পরিপূর্ণ ঠিক করা যায় নাই, তবে কাজ চালানোর মতো হয়েছে। কারণ এই ভলিউমের পাশে হচ্ছে
অনেক প্রায় 5টা ভোল্টেজ অর্থাৎ রিডিং ঠিক করার জন্য যে ভেরিয়েবলগুলো থাকে ওইগুলো ছিল, ওগুলো সব জং পড়ে নষ্ট হয়ে গিয়েছে। এরপরের পাশে যে রেজিস্ট্যান্স ছিল সেগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে মোটামুটি একটা ঠিক করে নিয়ে আসছি। দেখতে থাকুন বন্ধুরা। এরপরে আমাদের আর কত ভোল্টেজ দেয় দেখেন বন্ধুরা, এখানে 13 ভোল্ট দেখাচ্ছে, অর্থাৎ এই ভোল্টটা আমরা তখন পাইছিলাম না। আমরা যখন শুরুতে কাজ করছি তখন এই বোল্টটা আমাদের ছিল না। এখানে পরিপূর্ণ যে বোল্টটা দেখায় এই বোল্টটা দেখাইতেছিল না, এখন কিন্তু এই বোল্টটা আমাদের দেখাইতেছে। দেখেন বন্ধুরা, এই যে এখানে অবশ্যই 2.7। হ্যাঁ, আমাদের লাগে না, এই 4 ভোল্ট হলে আমরা এখান থেকে একটু কমায় নিতে পারবো। এই যে এখান থেকে কমায় নেওয়া যাবে। সরি, এখান থেকে কমানো যাচ্ছে না। তো আমি দেখাইতেছি আপনাদের, বন্ধুরা দেখতে থাকুন। তো আমাদের মনে করেন আমরা যদি মোবাইল রেফারিং করতে যাই, তো আমাদের এই যে বোল্টটা ছিল, এই যে এটা দিয়ে হচ্ছে আমরা এখান থেকে, এই যে আমাদের এই বোল্টটা তখন দেখাইতেছিল না, কিন্তু এখানে কিন্তু এই বোল্টটা দেখাচ্ছে পারফেক্টলি। দেখেন এখানে একদম 0.2 ভোল্ট থেকে নিয়ে আমরা এখানে, এই যে এখানে এইগুলো আমরা এই ভলিউম দিয়ে আমরা কাজ করি। আমাদের যে বোল্ট লাগবে আমরা ঠিক সেখানে সেই বোল্ট সিলেক্ট করে আমাদের কাজ করতে পারবো। তো সবাই জানেন আপনারা। এই যে এখানে আমাদের এই বোল্টটা আমরা পাইতেছিলাম না, অর্থাৎ এখান থেকে ছাড়তেছিল না, তাই এখানে আসতেছিল না। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি একটা ঠিক পর্যায়ে নিয়ে আসছি। তো এইটাকে নিয়ে আবার মডিফাই করে আর একটা ভিডিও আমি আপনাদেরকে দেব, যে এটাকে আসলে কি করা যায়। এটাকে একটা মডিফাই করে এর থেকে ভালো একটা জিনিস, এটা দিয়েই হচ্ছে আপনাদেরকে সুন্দর করে একটা ভিডিও ইনশাল্লাহ সামনে দেবো। সবাই ভালো থাকবেন বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।